তুমি কি জানো মা, আমি ধীরে ধীরে তোমার মতো হয়ে যাচ্ছি। একটু একটু করে না বুঝার মতোই করে। এই দেখো না, আমিও এখন সবকিছু ভুলে যাই, ঠিক তোমার মতোই। কাঁদতে ভুলে যাই, দুঃখ জমিয়ে রাখতে ভুলে যাই, ভুলে যাই কোন রংটা ছিল আমার প্রিয়, কি খেতে ভালোবাসতাম। সব যেন একটা হলে চলে। তুমি শুনলে হয়তো বিশ্বাস করবে না, গরম কড়াই থেকে তেল ছিটকে পড়ে হাতে লাগলেও আমি এখন কেঁদে উঠি না। রান্নাঘরের ছোট ছোট যুদ্ধগুলোতে জিততে শিখে গেছি আমি। হাত কাটলেও রক্ত পড়ে, আমি শুধু তাকিয়ে থাকি। পেঁয়াজ কাটতে গিয়ে চোখে পানি এলেও আর তুমি নেই পাশে বলার জন্য। তবুও এখন আর আমি কাউকে ডাক দিই না, তোমার মতোই এখন ব্যস্ততার নামটাই ব্যস্ত বলা হয়ে ওঠে না। ভোরে উঠে নাস্তা বানানো, দুপুরের খাবার গুছিয়ে রাখা, টেবিলের এটো প্লেট তুলে আবার অফিস বা কাজের দিকে ছুটে যাওয়া, সব কিছুতেই আমি যেন এক একটু করে তুমি হয়ে যাচ্ছি। আমার পা দুটোও যেন তোমার মতোই। দিন শেষে হাঁপিয়ে গেলেও মনে হয় না এখনও তো কিছু বাকি আছে। সন্ধ্যায় ঘরে ফিরে আবার ঘরের কাজ, আর বলি না, ক্লান্তি লাগে না। যেটা তুমি বললে আমি একসময় বিশ্বাস করতাম না, এখন আমিও নিখুঁতভাবে সেই মিথ্যাটা বলে যাই। জানো মা, এখন আমার শরীরে আর পারফিউমের মিষ্টি গন্ধটা থাকে না, থাকে কেবল তেলের ছিটছিটে ঘ্রাণ, রান্নার গন্ধ আর মিশে থাকা সেই পুরনো ঘামের গন্ধ, যেটা একসময় তোমার শরীরে পেতাম আর ভাবতাম মা কি পারফিউম দিতে ভুলে যান। আমি এখনো গল্প করি ফেলে আসা ছোটবেলার, যখন বিকেলে ছাদে বসে চাঁদ দেখতে দেখতে গল্প করতাম তুমি আর আমি। জানো মা, এখনো কি তোমার মনে পড়ে সেই সব গল্প? তুমি কি এখনো ফিরে যেতে চাও সেই পাতায়, যেখানে তুমি ছিলে একখানা নরম রোদ্দুর হয়ে? আমার প্রতিটা সকাল শুরু হয় এক যন্ত্রণার মতো। অ্যালার্মে বেজে ওঠা শব্দে ঘুম ভাঙে। ফোনের স্ক্রিনে তাকিয়ে মনে হয় তোমার মিষ্টি গলা ডাক ছাড়া সকালটাই অপূর্ণ। তুমি যখন যাই নামাজে বসে দুরূদ পড়তে, আমি তোমার কোলে মাথা রেখে শুয়ে পড়তাম। তুমি মাথা হাত বুলিয়ে দিলে আমি ঘুমিয়ে যেতাম। আর মনে হতো এই তো পৃথিবীর সব সুখ এখানে। আজও আমার সেই সুখটা খুব দরকার মা। অভিজ্ঞতা, সফলতা সব কিছু বাদ দিও, শুধু তোমার কোলে ফিরে যেতে চাই। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে যখন কাজল দিতে, আমি অবাক চোখে তাকিয়ে থাকতাম। তখন ভাবতাম মা তো রাজকন্যা, আর এখন আমি বুঝি কেন তুমি তোমার প্রিয় কাজলটাও মাঝে মাঝে ভুলে যেতে। আম্মু, তোমায় কত কিছু বলার ছিল, কিন্তু যতবার তোমার সামনে বসি ততবার শব্দগুলো গলার কাছে আটকে যায়। শব্দের ভান্ডার যেন ছোট হয়ে পড়ে এই বিশাল মায়াময় ভালোবাসার কাছে। তবুও একটা কথা বলতে চাই, তুমি আমার আস্ত একটা সূর্য মা। তোমার আলোতেই তো আমার এই সাদামাটা জীবনটা আলোকিত হয়। তোমার দিকে তাকালেই মনে হয় সব কষ্ট যন্ত্রণা এক নিমিষে মিলিয়ে যায়।